হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বেবি মম জয়িতা। আই হোপ আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা তো অনেক ভালো আছি। আর এখন বাজে বিকেল 5টা, আর আমি এখন শেয়ার করছি বাবির টয় কালেকশন, মানে আমার ছেলের টয় কালেকশন। তো ওর কি কি খেলনা আছে সেই সমস্ত আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর মধ্যে অনেক ভাঙাচোরাও আছে, সেগুলো আজকে বাতিল করে ফেলবো। তো চলো কি কি ওর খেলনা আছে সেটাকে শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো, এই যে গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলায় পুরো প্রচুর খেলনা আছে। আমি পুরো সব ঠেসে ঠেসে রেখে দিয়েছি। এছাড়াও আরো অনেক খেলনা আছে, সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার চেষ্টা করব। চলো, জানি না কতক্ষণ টাইম লাগবে। এর মধ্যে হয়তো বাবি আবার ঘুম থেকে উঠেও পড়বে। বাবি ঘুমাচ্ছে এখন নিচে, তো এর মধ্যে আবার ঘুম থেকে উঠেও পড়বে, হয়তো ও চলে আসবে, ওকে নিয়ে দেখাতে হবে। জানি না, চলো দেখা যাক কত দূর শেয়ার করি। চলো, কানটা গেল তো, কান পুরো ঝালা পালা পুরো খেলনার আওয়াজে। চলো, বাড়ির খেলনা শেয়ার করি। তো এটা হচ্ছে বাবির পুতুল। এটা হচ্ছে একটা ছেলে পুতুল, আর এটা ঝুড়িটার মধ্যে এটা ছিল। আর এর মধ্যে একটা টুপি ছিল। টুপিটা এখন হাওয়া, কোথায় যে চলে গেছে জানি না। বাবিকে এটা আমার মা দিয়ে কিনে দিয়েছিল রথের মেলায়। আমাদের ওখানে রথের মেলা হয়, রথে গিয়েছিলাম তখন কিনে দিয়েছিল এটা, মানে বাবির দিদুন। এটা দেখো, এটা হচ্ছে বাবিকে 25শে ডিসেম্বর বাবির পাপা কিনে দিয়েছিল এটা। এটার দাম অনেকেই জিজ্ঞাসা করেছিল, তো এটার দাম হচ্ছে 250 টাকা মতো মনে হয় পড়েছিল, কি 280 এইরকম পড়েছিল। চলো, আমি এক এক করে সব শেয়ার করতে থাকি। আর যে এটা দেখতে পাচ্ছ, এটা নেট থেকে কেনা হয়েছিল, নেট থেকে, কিন্তু এটা এখন বাবিরই খেলনা হয়ে গেছে। দেখো, এটা অ্যাকচুয়ালি সেই ডাস্টবিনগুলো হয় না, বড় ডাস্টবিনেরই এটা ছোট, কিন্তু এটা এখন বাবির খেলনা। এটা ডাস্টবিন আমরা কোনোদিনই ইউজ করিনি, এটা নতুন নতুনই রয়ে গেছে। বাবির পেন টেন রাখা যাবে। এই যে কি কাজের জন্য কিনে কিভাবে ইউজ করা হয়। বাবির ট্রেন, এটা বাবির পাপা কিনে দিয়েছিল। তারপরে এই যে টিয়া পাখি দুটো দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে আমাদের ওখানে মেলায় বোন কিনে দিয়েছিল, মানে বাবির মাসিমণি কিনে দিয়েছিল বাবিকে। এই যে আমি সব দেখাচ্ছি এক এক করে। এটা হচ্ছে কাজল লতা। এই কাজল লতাটার একটা গল্প আছে, সেটা হচ্ছে এই কাজল লতাটা হচ্ছে অরিসের পাপার, ঠিক আছে। পাপা পড়েছে, এখন পাপার কাজল লতা ছেলে পড়ছে, ঠিক আছে। তো এখন বাবিকে এটা এটা থেকে আর পড়ায় না, এখন যে 7 টাকা করে কিনতে পাওয়া যায় ছোট ছোট, দেখবে ওটা থেকেই পড়াই। চুটকি, বাবির প্রিয় চুটকি। আমার এটা খুব পছন্দের, সব টয়েস বাবিকে কিনে দিয়েছিলাম। তারপরে এই এরোপ্লেনটা দেখতে পাচ্ছ, তো এটা বাবির জেঠু কিনে দিয়েছিল। তারপরে এই যে ট্রাক্টরটা, এটা তো ডালা খুলে গেছে, এই যে ডালাটা এইভাবে আটকানো যায়। তো এই ট্রাক্টরটা বাবির দীপক আঙ্কেল কিনে দিয়েছিল, মানে আমার মাসি শাশুড়ির ছেলে। এই যে দীপক আঙ্কেল এটা পাঠিয়েছে। তো আমি দেখাচ্ছি এক এক করে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে লরিটা দেখতে পাচ্ছ, এটা রাসের মেলায় আমরা কিনে দিয়েছিলাম বাবিকে, আমরা কিনে দিয়েছিলাম এটা। চিলড্রেন ডেজ, মানে শিশু দিবসের দিন এটা বাবিকে গিফট করেছিলাম, রাসের মেলা থেকে কিনেছিলাম, তখন আমাদের এখানে রাসের মেলা ছিল। এটা এটা বাতিল করে দেবো। এই যে তালপাতার পাখা, এটা আমার খুব প্রিয় ছিল, কিন্তু এটা এখন এখন বাবি পুরো এরকম খেলতে গিয়ে দুমড়ে মুচড়ে এমন করে রেখেছে, এটা আর কোনো কাজে লাগবে না, হাওয়াই হবে না। তো এটা বাতিল বাতিল। এই যে বাবির বন্দুক, এটা বন্দুক ছিল, রথ হয়েছিল আমাদের এখানে, রথের মেলায় কিনে দিয়েছিলাম। বন্দুক পুরো ভেঙে চুরে গেছে,
এটা নিয়ে আর কিছুই কাজ হবে না, এটাও পুরো বাতিল, এটাও ফেলে দেবো। এটা কিসের ছিল আমার, ও বন্দুকেরই যে গুলিটা টানা সেটা, এটাও ফেলে দেবো, বাতিল। ভাবির ঘড়ি, এটাও বাতিল। ভাবির এটা আর কোনো ঘড়ি চলে না, এখন দেখাচ্ছে 6:30 বাজে, এটা বাতিল। ভাবির পাউডার কোটো, আর একদম বাচ্চাবেলাকার পাউডার কোটো, এটাও বাতিল, এটা আর পুরনো হয়ে গেছে অনেক দিনকার। আর এর মধ্যে আছে মাটির খেলনা বাটি আছে, ভাবি ছোট মাসিমণি ভাবিকে কিনে দিয়েছিল, অনেক অনেক কিছু ছিল এতে, হাঁড়ি কড়াই সমস্ত কিছু, উনুন, ভাবি খেলা করতো। ঠিক আছে, এটা পুরো একটা সেট, এই যে এটা পুরো সেট, ভাবি খেলা করে, এগুলো নিয়ে এখনো খেলা করে। খুন্তি আছে। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের, দেখেই তো বুঝতে পারছো, ভিডিও করার জন্য স্ট্যান্ডটা কেনা হয়েছিল, কিন্তু স্ট্যান্ডটা পুরো ভেঙে গেছে, তো এই স্ট্যান্ডটাও বাতিল। এটা এটা ভাবি নিয়ে এখন খেলা করে, তো এটাও রেখে দেবো, লাগবে না আমাদের আর ওটা। আর এই যে বাঁশিটা দেখতে পাচ্ছ, এই বাঁশিটা আমাদের ওখানে মনসা মেলা হয়েছিল, তো সেই টাইমে ভাবি, আমার বাবা কিনে দিয়েছিল, মানে ভাবি দাদান কিনে দিয়েছিল এই বাঁশিটা। বাঁশিটা কিরমভাবে আটকায়, এরকম আওয়াজ হয় বাঁশিটায়, এটা পুরো এরকম ভাবে একটা লম্বা বাঁশি, এরকম ভাবে কান পুরো জ্বলে যাবে যার কানে বাজবে। টিভি বাক্স, একটা ভাবি খেলা করতো, ভাবির অন্নপ্রাশনে পেয়েছিল, তো এটা খেলা করতো। এটা শ্যাম্পুর কোটো এখানে রেখে দিয়েছি, শেষ হয়ে গেছে, তাই ভাবি নিয়ে খেলা করে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা এখন আর জ্বলে না, আগের ভেতরে লাইট জ্বলতো, লাল নীল কালারের লাইট জ্বলতো। এটা পুরো ভেঙে দিয়েছে, এটা সেই লেবু জুস করাগুলো ছিল, এটা ও ভেঙে শুধু পড়ে আছে। তারপরে আর ওয়েট মাপা মেশিন, ভাবিকে ওজন মাপবো বলে এটা কিনেছিলাম ছোটবেলায়, মানে বারবার সে ডক্টরের কাছে নিয়ে যেতাম, তো ভাবি না কিছুতেই ওকে ওজন মাপাতে পারতাম না যে ওর কত কেজি ওজন হয়েছে, তো সেই জন্য তখন বাড়িতে মাপবো বলে এটা কিনেছিলাম। তো এটা এখনো কাজে লাগবে। ভাবি বাচ্চাবেলা হাওয়া খাওয়ার জন্য পাখাটা কিনেছিলাম, পাখার মুন্ডু মুন্ডু সব উড়ে চলে গেছে, এটা কারেন্ট না থাকলে ফোনের পিছনে লাগিয়ে এটা দিয়ে হাওয়া খাওয়া যেত। পুতুল দিদুন বাড়ি গিয়েছিল, তখন সেই কৃষ্ণনগরের মাটির পুতুল বিক্রি হয় না, তখন এটা বিক্রি করতে এসেছিল, ভাবিকে এই পুতুলটা দিদুন কিনে দিয়েছিল। তারপরে দেখাচ্ছি ছোট্ট তালা, এগুলো সব ভাবির খেলনা এখন। আর এইগুলো হচ্ছে ঠামি কিনেছিল, তো এই যে এই দুটো। তারপরে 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 দেখাচ্ছি, আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো সব মানে সাজানোর, তো এগুলো দিয়ে বেশ নানান সুন্দর সুন্দর বাড়ি ঘর ভাবিকে এঙ্গেজ করার জন্য আমি এই খেলনাগুলো বলেছিলাম নেট থেকে, ওর সে পাপা কিনে দিয়েছিল এগুলো নেট থেকে। তো নানান সুন্দর সুন্দর অনেক কিছু করা যায়, এটা খুব কাজে লাগায়। এই গাড়িগুলো না দুটো ছিল, একটা পুরো হারিয়ে গেছে, ওই কোথায় হারিয়ে, না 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 দুটো না তিনটে ছিল, যেখানে দুটোই আছে, কিন্তু চাকা, এটার একটা চাকা নেই, একটা চাকা কোথায় হারিয়ে গেছে। ভাবির বল, তারপরে এই যে খেলনাবাটিগুলো ছিল, এগুলো হচ্ছে মাটির, সরি প্লাস্টিকের খেলনাবাটি, তো এগুলো এখানে ছিল। খরগোশ, এটা হচ্ছে আমাদের এখানে না শনিবার শনিবার করে হাট বসে, তো এই হাটে গিয়েছিলাম, মানে এমনি ঘুরতে গিয়েছিলাম জাস্ট, তো হাট থেকে এটা কিনে দিয়েছিলাম, এটার দাম নিয়েছিল 100 টাকা। তো এই খরগোশটা আমার খুব প্রিয় ছিল, আর এই খরগোশের সময় খরগোশের দুটো ছোটো ছোটো বাচ্চা খরগোশও আছে, সেগুলো 50 টাকা করে নিয়েছিল। এই যে ছোটো ছোটো বাচ্চা খরগোশ, আমার এগুলো খুব প্রিয় ছিল। তারপরে হাতি, বাবিকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম, বাড়ি আসার সময় একটা টয়েসের দোকান ছিল, সেখান থেকে এই হাতিটা কিনে দিয়েছিলাম বাবিকে। তারপরে এটা হচ্ছে রাসমেলাই কিনে দিয়েছি বাবিকে, কচ্ছপটা কিনে দিয়েছি রাসমেলাই। আর এই টেডিটা আমার খুব মানে পছন্দের একটা টেডি, আমার বিয়ের পর প্রথম বছর হচ্ছে আমাদের এখানে রাস হয়েছিল, তখন আমার বরকে বলেছিলাম যে আমি টেডি না খুব ভালোবাসি, তো ও আমার জন্য এই টেডিটা তখন প্রথমবার আমাকে এটা এনে দিয়েছিল, গিফট করেছিল, তো এখন বাবি নিয়ে খেলা করে। খুব ভালো, আমার এটা আমার স্মৃতি পুরো, আমার খুব ভালো লাগে।
তো আর কি কি আছে দেখাচ্ছি। বাবির মানকি, ঠাম্মি বলেছিল যে মানে বাবি মানকি নিয়ে খেলা করতে খুব ভালোবাসে, তো ঠাম্মি এই মানকিটা বলেছিল এনে দিতে, ঠাম্মি টাকা দিয়েছিল, এই মানকিটা এনে দিয়েছিলাম। তিমি মাছ, এটা বাবির ঠাম্মি কিনেছিল, এখন বাবিকে দিয়ে দিয়েছে, বাবি খেলা করে। তো তারপরে দেখাচ্ছি এই কুকুরটা, এই কুকুরটা প্রচুর বড়, দেখো এই কুকুরটা আমার খুব প্রিয়। এটা হচ্ছে আমরা মনসাতলায় গিয়েছিলাম, তো সেখানেই এই কুকুরটা মানে মেলা হয়েছিল, ঝাপান মেলা, প্রচুর বড় ঝাপান মেলা হয়েছিল, সেখানে গিয়ে এই কুকুরটা হচ্ছে কিনেছিলাম বাবির জন্য, এই যে বাবির যাতে নিয়ে খেলা করে। তারপরে আছে বাবির গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরটা কিনেছিলাম গণেশ ভাইকে, বাবি যাতে নিয়ে খেলা করে। এখানে আছে দুটো কাঠবিড়ালি, বাবি যাতে নিয়ে খেলা করে, এগুলো সব বাবির জন্য। বিড়াল কিনেছিলাম রাস মেলায়, কাঠবিড়ালিগুলো রথের মেলায় কিনেছিলাম। তারপরে এই যে টাইগারটা দেখতে পাচ্ছ, এটা রাসের মেলায় কিনেছি। তারপরে এটা হচ্ছে দোলের মেলা হয় আমাদের এখানে, ঢিবির দোল হয়, তো ওখানে গিয়ে এই জিরাফটা কিনে এনেছিলাম। তারপরে আরো দেখাচ্ছি, বাবি সুদেশ নাদিরা দিয়েছিল, এটা হচ্ছে বল বাবিকে দিয়েছিল। তো আর হচ্ছে এখানে আছে টেডি, এই টেডিগুলো বাবির অন্নপ্রাশনে পড়েছিল, এই টেডিটাও অন্নপ্রাশনে আমার দিদি দিয়েছিল, মানে পিসির মেয়ে, ছোট মেয়ে, এই টেডিটা বাবিকে গিফট করেছিল। তারপরে এই যে ঢোলটা আছে, বাবির জেঠু গিফট করেছিল এই ঢোলটা। তারপরে আর কি আছে এখানে, তো এখানে আপাতত এই কটা টয়েসই এখন আপাতত আছে। এখনো ভাবি অনেক টয়েস আছে বক্স খাটের ভেতরে আছে, সেগুলো আবার যেদিন বার করব অবশ্যই চেষ্টা করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আজকে এই পর্যন্ত, জানি না এখন আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করলে এবার আমাকে সব গোছাতে হবে, তো গুছিয়ে ফেলি বন্ধুরা। আর বন্ধুরা ভাবি টয়েসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যদি এরকম ভাবির আরও অনেক টয়েস দেখতে চাও, আর ভাবির কী কী টয়েস আছে, তার জন্য কিন্তু কী করতে হবে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, যাতে আমি যখনই এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, কারণ আমাকে এখনো গোছাতে গোছাতে আমার মনে হয় আজকে রাত কাবার হয়ে যাবে, যা আছে পুরো খাট পুরো ছড়িয়ে গেছে, এগুলো সব আমি এখন গোছাবো, বিছানা পরিষ্কার করব, তো অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে শেয়ার তো করে নিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিই, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।